আমি এখন দেখাবো হলো আপনারা স্ক্রিন রেকর্ড করতেছেন কিন্তু সাউন্ড হইতেছে না, এটার সমস্যার সমাধান করার জন্য আপনারা উপর থেকে এরকম শাটারটা টান দেবেন। দেওয়ার পর এখানে দেখেন স্ক্রিন রেকর্ডার এখানে ধরবেন, তারপর এখানে অনেকগুলো অপশন পাবেন। কিন্তু আপনারা দেখেন আমার এখানে যেগুলো যেভাবে আছে সব ঠিক আছে, কোনো অপশন চেঞ্জ করব না। আপনারাও এইভাবে চেক করে নেবেন, কিন্তু একটা জায়গায় শুধু আমি চেঞ্জ করে নেব, সেটা হয়ে গেলেই আপনারা সব কমপ্লিট। এর জন্য আপনাকে এখানে আপনি অ্যাকচুয়ালি ভিডিওর কোয়ালিটিগুলো দেখতে পারবেন। দেখছেন এখানে 6 MPS। আচ্ছা, তারপর আপনারা মেনুত এখানে যাবেন, সাউন্ড সোর্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি হলো প্রথমে পাবেন মিউট, তারপরে এমআইসি মেক, তারপরে আসবে সিস্টেম সাউন্ড। আমি রেকর্ড করতেছি যার কারণে আমার এখানে আসতেছে না। আপনারা ওখানে চাপ দেবেন, দিয়ে মাঝখানেরটা এটা মেক করে দেবেন, তাহলে আপনারা যখন স্ক্রিন রেকর্ড করবেন তখন সাউন্ডটা পাবেন। আর অনেকের আবার মিউট করা থাকে, অনেকে আবার 3 নম্বরটা থাকে, এর জন্য হবে না। আপনার এই দ্বিতীয় নম্বরটা ক্লিক করে রাখবেন, MIC, তাহলে আপনার স্ক্রিন রেকর্ড করার সময় সব রেকর্ডই মানে সাউন্ডগুলো রেকর্ড হয়ে যাবে, সমস্যা হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।